আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার কাছে এক ভাই আসছেন, তার প্রবলেম হলে মাইগ্রেন, তার মাথা ব্যথা করে, তার নেক মুভমেন্টে রেস্ট্রিকশন পেয়েছি আমরা, চোখে প্রবলেম হয়। তো লাইক দিস আমরা তাকে ফার্স্ট অ্যাসেসমেন্ট করে দেখলাম তার প্রবলেম হচ্ছে ক্রেনিও ম্যান্ডিবুলার ডিসফাংশন। আমরা ফার্স্ট কারেকশন করবো ক্রেনিও ম্যান্ডিবুলার ডিসফাংশন। ভাই কোনটা লাগে? লেফট সাইড লাগে। তাহলে কারেকশন লাগে একদম। আপনার কাজ হলো ডিপ ব্রিথ নেবেন, ছেড়ে দেবেন মুখ দিয়ে। ওকে, নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, মুখ দিয়ে ছাড়বেন বড় করে। তাহলে আমরা ফার্স্ট কারেকশন করছি C1 C0। ওকে না, কাট। এবার আমরা দেখব হচ্ছে CV4 একটা টেকনিক অ্যাপ্লাই করব, এছাড়াও DU20 পয়েন্টটা রিলিজ করব। এটা কতদিনের ভাই ব্যথা আপনার? এটা প্রায় 6 মাস থেকে 7 মাস হবে। 6 থেকে 7 মাস ধরে সে সাফার করছে। ফার্স্ট আমার কাছে আজকে আসছে। লাগে না, আরেকটা জিনিস দেখেন, তার নাকের পজিশন বাঁকা। ওকে ভাই, নাক কি বন্ধ হয়ে থাকে আপনার কোনো? এটা মাঝে মাঝে মানে একটা রাইট সাইড ওপেন থেকে মাঝে মাঝে লেফট সাইড। তার কারণ দেখেন লেফট সাইড অলরেডি বাঁকা এদিকে চলে গেছে। জি জি, এটা আমরা কারেকশন করব লাইক দিস। উনি যদিও বলছে বাই বন, ওকে আমরা কারেকশন করব ইজি। এটাও কারেকশন করা সম্ভব। ওকে, এইরকম ধরনের নেজাল সেপ্টাল ডিসফাংশন যদি নাকের হাড় বাঁকা থাকে, তাহলে কি হতে পারে? সাইনোসাইটিস হতে পারে। এর কারণে আপনার অক্সিজেন ফ্লো ব্রেনে মাথায় কম হবে, ফলে আপনার মাথা মাইগ্রেন প্রবলেম হতে পারে, নাক ডাকার সমস্যা হতে পারে। তার এক নাক অলওয়েজ টাইম বন্ধ থাকে, তার রাইট লেফট সাইড বন্ধ থাকে না ভাই? লেফট সাইডটা করে যায়, রাইট ইট প্রবলেম, রাইটটা প্রবলেম হয়। ওকে, দেখি একদম রিল্যাক্স। कैसे दे ते कोण आहे কি রে ভাই, নিঃশ্বাস নেন। आता त्याला तुझ्या हातात बसून जा আচ্ছা এবার নিঃশ্বাস নিয়ে দেখেন কোনো না না আমার তো কাজ আছে আমার দুটোই খোলা আছে। এটা খোলা আছে। এবার বাতাসটা দেখুন ফ্রি হয় কিনা। ওকে, আরেকটু এতটুকু আসতে হবে। ওকে, এবার ব্রাদার দুটোই এবার খোলা আছে। এটাই খোলা। ইজি ব্রিদিং করতে আছে। হা করেন তো, বড় করে, বন্ধ। ওটা লাগে লেফট সাইডে লেফট সাইডে। রিল্যাক্স না, হ্যাঁ, নিঃশ্বাস স্বাভাবিক নেন। ওকে, আবার ওকে, আবার নো কন্ট্যাক্ট। হ্যাঁ, লাইক দিস টিএম কারেকশন। এবার ভাই আপনি ঘাড় ঘুরে দেখেন তো কোন সাইডে রেস্ট্রিকশন পাচ্ছেন? এখন রেজিস্ট্রেশন কম পাচ্ছি। কম পাচ্ছেন, অনেকটা ফ্রি। হ্যাঁ, প্রায় 90% ফ্রি। 90% ফ্রি। কিন্তু এই প্রবলেম নিয়ে সে কতদিন ধরে ভুগছে? প্রায় 6 মাস ধরে ডাক্তার টু ডাক্তার ঘুরে গেছে। লাইক দিস ইজি ভাই, একদম আরো ফ্রি হয়ে যাবে। থুতনি দিয়ে আমার হাতের উপর চাপ দেবেন, আমার হাতের উপরে জোরে। ম্যান, this is excellent technique for migraine, for vertigo অর্থাৎ মাথা ঘুরে। ওকে, any cervical issue. ওকে, রিল্যাক্স। দেন আবার দেন রিল্যাক্স।
নাকটাকে একেবারে ফ্রি ভাই, জি একবার ফ্রি। একবারে ফ্রি। ওকে, আপনি ওঠেন, উঠে দেখেন না। হ্যাঁ, ঘাড়ের প্রবলেমটা 90% প্রায় একদমই নাই। একদম। তাহলে ব্যাপারটা হলো এরকম, যাদের এই ধরনের প্রবলেম থাকে, ভাই কিন্তু আজকে বাই দ্য বাই ইউটিউবে বা না জি, ফেসবুকে ইউটিউবে আপনাকে পেয়েছি। আমাকে ইউটিউবে ফেসবুকে পেয়েছে। আপনাদের অ্যাড পেয়েছে। আচ্ছা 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 আচ্ছা। দেন এই প্রবলেমগুলো আমি আমার রুয়েটে আছি, আমার রুয়েটে যে স্টুডেন্টগুলো আছে, তো ব্যাপারটা হলো এইসব যে অ্যাকুট কন্ডিশন এসে, যদি অ্যাকুট কন্ডিশনে কেউ আসে উইদাউট এনি প্যারাসিটামল, কোনো একটা প্যারাসিটামল লাগবে না, উইদাউট প্যারাসিটামল প্রবলেম সলভ করা সম্ভব। ভাই কি মনে হলো আপনার? এখন খুবই ফ্রি লাগছে, প্লাস অনেক ভালো লাগছে আগের চেয়ে। খুবই ফ্রি লাগছে? চোখের এখানে অনেক স্ট্রেস ফিল করতাম, যেমন লেফট সাইডে আমি মুভ করতাম আমার হেডটা, এখন ওটা নাই, লাইক দিস। একদম ফ্রি। মানে উনি এটার জন্য চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার দেখাচ্ছেন, নিউরো মেডিসিন নিউরো মেডিসিন দেখাচ্ছেন, কিন্তু সলভ দ্য মেকানিক্যাল ফল্ট, কারেকশন করেন, মেকানিক্যাল কারেকশন, প্রবলেম সলভ। 6 মাস ধরে আমি খুঁজছিলাম যে রাজশাহীতে কাইরোপ্র্যাকটিক ভালো কোথায় প্র্যাকটিস হয়, তো আপনাকে লাকিলি পেয়ে গেছি আমি ইউটিউবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, থ্যাংক ইউ। তো ঠিক আছে ভাই, ওকে ওকে, থ্যাংক ইউ।